হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? সব আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি অসাধারণ বিউটিফুল রোমান্টিক রিংটোন ওয়েবসাইট। এই রোমান্টিক রিংটোন ওয়েবসাইটের সাহায্যে আপনি এত সুন্দর সুন্দর রিংটোন আপনি পেয়ে যাবেন যে এই রিংটোনগুলি আপনার ফোনে যদি আপনি ডাউনলোড করে আপনার বন্ধুদের কাছে বাজান, আপনার বন্ধুরা তো শোনার পরে সাথে সাথেই অবাক হয়ে যাবে আর তারা মনে মনে ভাববে যে এর ফোনে এত সুন্দর রিংটোন কিভাবে বাজছে, এই রিংটোনগুলি কোথায় পেয়েছে। আর আপনার সাথে অবশ্যই জানতে চাইবে যে ভাই আপনার ফোনে এত সুন্দর রিংটোন তো বাজছে, এই রিংটোনগুলি আপনি কোথা থেকে ডাউনলোড করেছেন বা কোথায় পেয়েছেন, একটুখানি আমাদেরও বলে দাও। এই রোমান্টিক রিংটোনগুলি আপনার ফোনে বাজিয়ে আপনার বন্ধুদেরকে অবাক করে দিতে যদি চান তো এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন টেকলাতিভ ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফকান্ত। চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। রোমান্টিক রিংটোনগুলি আপনি কোথা থেকে বাজাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, চলুন সেটি দেখে নেওয়া যাক। তার আগে আপনাকে ছোট একটা কাজ করতে হবে। আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটিতে করে দিন একটি লাইক। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তখন ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, এই লাল কালারের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে কালো করে দিন। পাশে দেখবেন নোটিফিকেশন বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে নিন। আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সেটির নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। এখানে কমেন্ট বক্স পেয়ে যাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও এবং আপনার নামও লিখতে পারেন। রোমান্টিক রিংটোনগুলি আপনার ফোনে ডাউনলোডিং করার জন্য আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর টাইটেলে ক্লিক করে দেবেন। এখানে একটি ব্লু কালারের লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি চলে আসবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পরে আপনার কাছে এই ওয়েবসাইটটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো এখানে দেখুন রিংটোন, আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে অসাধারণ অসাধারণ রিংটোন আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এর মধ্যে আপনি এখানে একটা একটা করে বাজিয়ে নেবেন। যে রিংটোনটি আপনার ভালো লাগবে সেই রিংটোনটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি সেট করে নেবেন। আমি একটি রিংটোন বাজিয়ে দেখে দিচ্ছি, যেহেতু আমি বেশি রিংটোন বাজাতে পারবো না, আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে। তো এখানে দেখুন তো দেখলেন বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর রোমান্টিক রিংটোন রয়েছে। এই রিংটোনগুলি আপনার ফোনে ডাউনলোড করার জন্য আপনি যে রিংটোনটি আপনার ভালো লাগবে সেই রিংটোনটি আপনার ফোনে ডাউনলোড করার জন্য, ধরুন আপনি এই রিংটোনটি আপনার ফোনে ডাউনলোড করতে চান, এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি একবার প্লে করে শুনে নিতে পারেন যে রিংটোনটি ভালো কি খারাপ। তো এখানে দেখুন ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এখানে লাল কালারের ডাউনলোড বাটন পেয়ে যাবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন নিচে দিকে ডাউনলোড রয়েছে, এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোড ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এখানে ওপেনে ক্লিক করে আপনি ওপেনে ক্লিক করে এই রিংটোনটি আপনি শুনে নিতে পারেন, আপনার ফোনে সেট করতে পারেন। সেট করার জন্য আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, সেটিংসে গিয়ে এই রিংটোনটি আপনার ফোনে সেট করে নেবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওকে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে নিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।